the content, the purpose of this press conference. Without introducing too much just in time, we'll straight away enter into what we have, we have found out, and what we have to say on this. We have a group of young lawyers, advocates with us, who will conduct this study, and we have our state advisor, the Supreme Court, Ms. Anuradha Talwar, and I am Father Jyoti, the convener of the Right to Food campaign in West Bengal. So, with this introduction, I would request Mr. Janit Khan, our coordinator of Right to Food campaign in West Bengal, to brief us what exactly is the content, the purpose of this press conference. কমিউনিকেশন না হওয়ার ফলে সমস্ত লেবারের অবস্থা প্রচন্ড খারাপ। তো আমরা সেরকম খবর পাওয়ার পরে আমরা একটা স্টাডি করতে গিয়েছিলাম। তো স্টাডি করতে গিয়ে বেসিক্যালি আমরা যে সমস্ত অ্যাক্ট আছে, ল আছে তাদের বেনিফিটসের জন্য সে সমস্ত কিছু আমরা দেখতে গেছিলাম। তো আমরা যেটা মূলত পেয়েছি সেটা হলো, আমরা যখন মানে খুব আমার খারাপ লেগেছিল বা আমি খুব ভেঙে পড়েছিলাম, তো আমরা যখন গেলাম তখন দেখলাম যে বৃষ্টি হচ্ছে, আমাদের যারা সাথে আরো জন লড়িয়ে আছে ওরা গিয়েছিলেন, বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়ছে, ওরা ঘরের মধ্যে ছাদা ধরে বসে আছে, জল পড়ছে, চা পাতার মধ্যে ভাত ফুটিয়ে খাচ্ছে, যেটা ওদের সারাদিনের খাবার। আমি পার্সোনালি চার পাঁচজন লোকের সাথে কথা বলেছি যারা চা বাগানের একসময় পারমানেন্ট ওয়ার্কার ছিলেন, এখনো আছেন, যেহেতু এটা লিগালি ক্লোজ নয়, রান্না বলছি যে ওরা এখনো পারমানেন্ট ওয়ার্কার আছেন। তো তারা সবাই টিভিতে ভুগছে, আর তাদের বাড়ির সবার চার পাঁচজন আছে এরকম যারাও টিভিতে মারা গেছে ওদেরই। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো ওখানে না আছে কোনো মেডিকেল ফেসিলিটিস, না আছে কোনো ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা, না আছে কোনো বাচ্চাদের জন্য স্কুলিং সিস্টেম, সমস্ত কিছু নেই। আর ফেব্রুয়ারি থেকে তো ওদের সমস্ত রকম পেমেন্ট বন্ধ। Letter, if you look at the letter, he has very clearly said, even if it is open,
even if these are open gardens, there is nothing that prevents you from starting NGI and NRDG works there. There is nothing that stops you from giving antyodaya rations to these people. There is nothing that stops you from giving pensions to these people. But there is no such thing which says that you cannot start these relief measures there. So we are very amazed at what the government is waiting for. The second thing is on the whole issue of Dunkers. Dunkers is one of the premier companies. Dunkers and Naam, Kup Shuna Mache, Chena Shuna Company, one of the largest companies in West Bengal. And it is amazing how they have reached the situation. And it is not as if the government didn't know about it. If you look at the government's 2013 report, I'm at a fact sheet, DHA Kane, from the report, at the back we give the fact sheet. The second last page is a fact sheet. If you look at this fact sheet, it actually made Kup Purishkar that there were 11 crores of PF funds due in 2013. Workers' contributions in 2013, 2 crores, 15 lakhs for spending, and employers' contribution not deposits, deposited 9 crores, 81 lakhs. So almost 12 crores of rupees were spending right there, besides gratuity, besides rations, all these things. Today, according to the garden management, they have given us an account for 5 gardens. Shikhar, it's increased to 18 crores. So, over the years, the defaulting by the management of PF has been taking place on a regular basis. Rations, government reports are showing 67-70 rations due. Shekhar Bhadi Nijeder report, Dubada Tarot report, Tapre Kanapur action line. Jekuru lease ache, excepting for 2 gardens, the leases have expired on all these. Hello, Julia. ডাঙ্কনের বক্তব্য আছে আমরা বন্ধ করে দিই, ডাঙ্কন ম্যানেজমেন্টের বক্তব্য আছে, এক দুজন করে ম্যানেজমেন্ট রেখে দিয়েছে প্রত্যেক গার্ডেন, একটুখানি ক্লাকিং চলছে, ধরুন 10,000 লোকের মধ্যে 1,000 লোক কাজ পাচ্ছে, আর কাজ যেটা পাচ্ছে সেটা হচ্ছে 4 টাকা করে কেজি প্রতি দেওয়া হচ্ছে আমাকে, আর কোনো বেনিফিটস দেওয়া হচ্ছে না। বাগানগুলো দেখলে অবস্থা, ফ্যাক্টরি একটাও চলছে না, বাগানগুলো দেখলেই আপনারা তার না পাবে, কেন জঙ্গল হয়ে গেছে বাগান। আর তাছাড়া পুরোটা গাছ কিছু শুকিয়েও গেছে, ওয়ার্কার্সের বক্তব্য আছে এটা ট্রিটমেন্ট করলেও যার যেখানে পোকা লেগেছে জীবনের আবার পাতা আসবে, এইটা রকম অবস্থা আছে। আর শ্রমিকদের অবস্থা প্রচণ্ড, শ্রমিকদের অবস্থা প্রচণ্ড খারাপ, অনেকরা মাইগ্রেট করে গেছে, কিছু কিছু বন্ডেজও করেছে, একটা কেস পেয়েছি লঙ্কা পাড়ায় যেখানে দুজন যে কেন্দ্রা দিয়েছিল তারা দিয়ে রেখেছিল, যারা আছে এখানে তারা আশেপাশে বাগানে ট্যাকিং করছে, তাহলে এই ক্যাশ ব্যাক করছে। আমরা অন্তত ইনকাম দেখেছি হাফ হয়ে গেছে, হাফেরও কম হয়ে গেছে, আর ডায়েটসগুলো খুব খারাপ হয়েছে, খাওয়ারের যে ব্যাপারটা আছে অনেকটাই 14টা টেস্টা টেস্ট করেছি, খাবারের ব্যাপারটা খুব খারাপ হয়ে গেছে, লোকেদের ক্যালোরি ইনটেক 1800-1400 মিলিগ্রাম স্টারভেশন লেভেল চলে গেছে, ঘর বাড়ির অবস্থা খারাপ, জল জল নেই, কেন ইলেকট্রিসিটি নেই, ইলেকট্রিসিটির মাধ্যমে জল পেত, খাবার জলের ওপর কিছু সমস্যা আছে, আর মেডিকেলের অবস্থা এখনো কি অর্ধার মৃত্যুর পরিবেশ আছে, মৃত্যুর পরিবেশটা তৈরি আছে, লোকেরা মরতেও শুরু করেছে, আর যদি সরকার খুব শীঘ্রই কিছু না করে, আমরা তো এরকম পরিবার পেয়েছি যারা খুব শীঘ্রই কাঁঠালগুড়ি কিংবা রায়পুর আবার দেখতে পাবেন, একদম সেরকম অবস্থায় দিদি যাচ্ছে, কেন সরকার কিছু করছে না। টোটাল 12টা বাগানে 75,000 লোক আছে, সরকারি তথ্য, আর অ্যাকচুয়ালি 15টা বাগান আছে, তো আমার মনে হচ্ছে 1,80,000-90,000 1,00,000 মতো লোকেরা হবে। রেড ব্যাংকের তো লিগাল একটা প্রবলেম চলছে, রেড ব্যাংকের যদি তফাৎ আছে, রেড ব্যাংকগুলো সরকার কিছু রিলিফ দিচ্ছে, কিন্তু সেই রিলিফটা তো যথেষ্ট নয়, কিন্তু এই বাগানগুলো তো কিছুই করছে না। রেড ব্যাংক আর যেটা হচ্ছে সেটা আছে কি এই যে কি বলবো অনীহার জন্যে, সরকারি অনীহার জন্যে বারবার কিন্তু যেটা হচ্ছে আরও খারাপ হয়ে যাচ্ছে, আরও খারাপ হয়ে যাচ্ছে। ডানকানসের সাথে কোনো কথা বলার চেষ্টা করেছি কিংবা কথা হয়েছে তার কি বলছে? ডানকানসের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি,
আমরা বাগানে যে ম্যানেজমেন্ট ছিল তাদের সঙ্গে কথা বলেছি আর তাদের বক্তব্যটা শুনেছি। সরকারকে চিঠি দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টের কমিশনার চিঠি দিয়েছে, সেই চিঠির এখনও কোনো উত্তর আসে আর কোনো অ্যাকশনটা এখনও পর্যন্ত সরকার নেয়। আইটিপি থেকে তো জানানো হচ্ছে বাগান ক্লোজ করা হয়। হ্যাঁ, মানে ডাঙ্গা জানাচ্ছে আমরা বাগান ক্লোজ করি। ইন্ডিয়ান টি প্ল্যান্ট অ্যাসোসিয়েশন ডাঙ্গা যাদের গ্রুপ মেম্বার, আমি আইটিআই লোকেদের সঙ্গে ইনফর্মালি একদিন কথা বলেছিলাম, তারা বললো এরা আমাদের মেম্বার। আমাকে বলছে একটা যে আমাদের মেম্বার নয়, যদি হতো আমাদের প্রচন্ড অসুবিধা হতো, এরা আমাদের মেম্বার, সেই জন্য আমরা বেঁচে আমি তো জানি না কি তাহলে আইটি আমাকে বললো আমরা মেম্বার নয়, সেই জন্য